लक्ष्मी देवी जार घरणी ताकु कि देवी दान डाला ओटो चढ़ी आस हे मोर कला बामन मागणा चाउल पाउछी से मुठे दे दानी पणे गणा होइबी आम छामुंक पाई तुमे पान खिया प्रभु को गुआ अभाव थिब गोटा गुआ गोटे दौछी प्रभु काटी खाइब तुमे तो खाइबा लोक हे निश्चे लाटी निजीव परिक्रमा प्रकल्प हेइछी काम सेठी सारिब आ कौतुआरे विभु आइलु आइलु से तो परिक्रमा प्रकल्प केबेठु गलाड़ी से तो प्रभु चाउल फाउल केबेठु गलाड़ी पुणी कौन गीत गाऊ आज्ञा आजीर कथाटा सेठी टिके अच्छे तो गाईदेली म हाँ कौन कहले आज्ञा जगन्नाथ को आरे विभूषण तू कौन दबु से तो जगत को दबा वाला तू कौन दौ आज्ञा सत कथा माने जगत को दबा वाला जी ताकू टिके देकरी लोक दानी होते मन पड़ूनी कि आपणकर हाँ टिके मन पकाउ ना कौन कौ घटना केबेला कौन होता आज्ञा जो डाला ओटरे प्रभु आई थे हाँ अर्पण रथ ना जो चाउल गुआ आदाय कर मन पड़ा टी हाँ टे देखि ना मन पड़ूनी जदि ମନ ଶାନ୍ତି ହେଲା ଏଥର ମନକୁ ପାଇଲା ପରତେ ଗଲା ତ ଆଜ୍ଞା ସେଇ କଥା କହୁଛି ଆଜ୍ଞା ଏ ସେଇ ତ ଗୁଆ ଚାଉଳ ସବୁ ଆଦାୟ ହେଲା ଆମେ ତ ଯେଉଁ ଗରିବୀ ଗରିବ ଲୋକ ଓଡ଼ିଶା ତ ଗରିବ ରାଇଜ ଆମେ ଯାହା ପାଇଥିଲୁ ମୁଠେ ମୁଠେ ଆମ କାଳିଆ ସାନ୍ତଙ୍କ ପାଇଁ ଦେଇଥିଲୁ ତମେ ତ ଆମ ଦୁଆରେ ଆଣିକି ଗାଡ଼ି ନଗେଇଲ ଆମେ ପ୍ରଭୁଙ୍କ ପାଇଁ ଦେଉଛୁ ବୋଲି କହିକିରି ଓ ଔଷଧ ମିଶେଇକିରି ଯିଏ ଯାହା ପାରିଲା ତା ସକ୍ଷରେ ଯାହା ଅଛି ଭଗବାନ କାଳିଆ ସାନ୍ତଙ୍କୁ ସବୁ ଚଳେ କହିକି ଯାହା ଭାଗ୍ୟରେ ଯାହା ଥିଲା ପ୍ରଭୁଙ୍କ ପାଖରେ ସିଏ ଅଜାଡ଼ି ଦେଲା ଆଜ୍ଞା ହେଲେ ସେ ଯେଉଁ ଅଜଣା ହେଇଥିଲା ସେ ଯେଉଁ ଚାଉଳ ଯାଇଥିଲା ସେ ଚାଉଳ କ'ଣ ସତ୍ୟରେ ମୋ କାଳିଆ ସାନ୍ତେ ଖାଇଲେ ସିଏ ଖାଇଲେ କି ନ ଖାଇଲେ ତୋର କ'ଣ ଗଲା ତୁ କ'ଣ ଜାଣିଛୁ ନାଇଁ ମୁଁ କିଛି ଜାଣିନି ଆଜ୍ଞା ମୁଁ କ'ଣ ଜାଣିବି ସେ ଖାଇଲେ କି ନ ଖାଇଲେ ହେଲେ ଇଏ ଭାଇନା କ'ଣ କହୁଛନ୍ତି ଟିକେ ଶୁଣୁନାହାନ୍ତି ପୂର୍ବ ବିଜେଡ଼ି ସରକାର ଏଭଳି ଭାବରେ କରିଦେଇଯାଇଛି ଯେ ଲୋକଟି ଖାଇବାକୁ ମୁଁ ଦେଇ ପାଉନାହାନ୍ତି ତୋରାଣି ମୁଁ ଦେଇ ପାଇପାରୁନି କିନ୍ତୁ 10,000 କ୍ୱିଣ୍ଟାଲ ଚାଉଳକୁ ଯେଉଁମାନେ ଭକ୍ତ ଗୋଟେ ନିଜର ଭାବର ସହିତ ଭଗବାନଙ୍କ ପାଖକୁ ପଠେଇଥିଲା ତାକୁ ନେଇକି ଭଗବାନଙ୍କ କାର୍ଯ୍ୟରେ ଲଗେଇ ପାରିଲେ ନାହିଁ ସେ ତାକୁ କେଉଁଠି ଗୁଣ୍ଡିଚା ମନ୍ଦିର ହଉ କେଉଁ ଅନୁସନ୍ଧାନ ହଉ ସେଠି ରଖିକି ତାକୁ ପୋକ ଲଗେଇଦେଲେ ଆଲୋ ଆଲୋ ଇଏ ଭାଇନା କ'ଣ କହିଲେ ଇଏ ଗରିବ ରାଜ୍ୟ ଏଠି ଅଧାଅଳି ଲୋକ ଖାଇବାକୁ ପାଆନ୍ତିନି ହେଲେ ଲୋକ ଜଗନ୍ନାଥଙ୍କ ନାଁରେ ଚାଉଳ ଦେଇଥିଲେ ହେଲେ ସେ ଚାଉଳ ଗୁଡ଼ାକ ନେଇକରି ବିଜେଡ଼ି ସରକାର କୁଆଡ଼େ ପୋକ ଖୁଆଉଛି ହଁ ମ ପ୍ରଭୁ ଖାଇଥାନ୍ତେ ନହେଲେ ପୋକ ଖାଉଛି କୀଟପତଙ୍ଗ ଦେହରେ କ'ଣ ନାରାୟଣ ନାହାନ୍ତି କି ସେଇ ନ୍ୟାୟରେ ଆଜ୍ଞା ପୋକ ଚରୁଛନ୍ତି ସେ ଚାଉଳକୁ ହଉ ଆମ ଡ୍ରମରେ ଆମ ଚାଉଳ ଅବସ୍ଥାରେ ମାନେ ଚାଉଳ ଅବସ୍ଥାରେ କ'ଣ ପୋକ ଚରୁନଥିଲେ କି ଆମେ ପୁରା ପୋକ ମରା ପକାଇକି ରଖୁଛୁ ପୋକ ଖାଇଦେବେ ବୋଲି ତମେ ତାକୁ ନେଇକିରି ଜଗନ୍ନାଥଙ୍କୁ ନ ଦେଇକିରି ପୋକ ଖୁଆଇଦେଲ ଆମେ କହିବୁନି କି ଆଜ୍ଞା ଆମେ କାହିଁ କହିବା ଏଇଠି ଆଜ୍ଞା କ'ଣ କହୁଛନ୍ତି ଶୁଣୁନାହାନ୍ତି ବିଜେଡ଼ିବାଲା ବ୍ୟଥିତ ହେଇକିରି ଥିଲେ ନଡ଼ିଆଟାକୁ ଶୁଆର ମହାଶୁଆରଙ୍କ ମୁଣ୍ଡରେ ବାଡ଼େଇ ଦେଲେ ଶୁଣିଲେ ଟି ଆଜ୍ଞା କ'ଣ କହିଲେ କହିଲେ ଶୁଆର ମହାଶୁଆରଙ୍କ ମୁଣ୍ଡରେ ନଡ଼ିଆ ବାଡ଼େଇ ଦେଲେ ସରକାର ମାନେ ପୂର୍ବ ବିଜେଡ଼ି ସରକାର ଆଜ୍ଞା କ'ଣ ନଡ଼ିଆ ବାଡ଼େଇ ଦେଲେ ଆଜ୍ଞା ଶୁଆର ମହାଶୁଆର ନିଜକ ସେ ଚାଉଳକୁ ଗ୍ରହଣ କରି କିଭଳି ଭାବରେ କହିଲେ ଯେ ନାହିଁ ଆମେ ଆକୁ ରୋଷେଇ କରିକି ବର୍ତ୍ତମାନ ଜଗନ୍ନାଥଙ୍କ ପାଖରେ ଲଗେଇକିରି ବାଣ୍ଟିଦେବୁ ଏ ଦାୟିତ୍ୱ ସେ ନେଲେ କାହିଁକି ଆରେ ବିଜେଡ଼ିବାଲା ବ୍ୟଥିତ ହେଇକିରି ଥିଲେ ନଡ଼ିଆଟାକୁ ଶୁଆର ମହାଶୁଆରଙ୍କ ମୁଣ୍ଡରେ ବାଡ଼େଇ ଦେଲେ ତେଣୁ ବର୍ତ୍ତମାନ ଶୁଆର ମହାଶୁଆର ନିଜକୁ ବି କିଛି କହିପାରୁନି ସେଣୁ ସିଏ କହିଲେଣି ଦେଇଦିଅ ୟାକୁ ତାକୁ ଦେଇଦିଅ ଆରେ ତମେ କଲ କାହିଁକି ଏଡ଼େ ବଡ଼ ପାପ ଅର୍ଜନ କଲ କାହିଁକି ତମେ ଓହୋ ଏମାନେ କାହିଁକି ରାଜି ହେଇକି ତାକୁ ରଖୁଥିଲେ ମହାପାପ କଲେ ହଁ ଆଜ୍ଞା ଆପଣ ଜାଣିଥିବେ ପ୍ରଭୁ ଜାଣିଥିବେ ଆମେ ସେ କଥା କହିପାରିବାନି ଶୁଆର ମହାଶୁଆର ଆଜ୍ଞା କାହିଁକି ରଖିଲେ ମୁଖ୍ୟ ଦାୟୀ ହେଉଛନ୍ତି ଶ୍ରୀମନ୍ଦିର ପ୍ରଶାସନ ଯିଏକି ଏ ଚାଉଳକୁ ଗ୍ରହଣ କରିଛନ୍ତି ଏବଂ ଯିଏ ଏ ଚାଉଳ ଯେତେବେଳେ ଦେଲେ ତାହା କିଭଳି ଭାବେ ଖର୍ଚ୍ଚ ହେବ କେଉଁ ବାଟରେ ଖର୍ଚ୍ଚ ହେବ ସେ ପ୍ରକାର କୌଣସି ପ୍ରକାର ନୀତି ନିର୍ଦ୍ଧାରଣ କରା ନଯାଇ ଅନ୍ଧା ଦୁନିଆ ଭାବେ ଚାଉଳକୁ ଗ୍ରହଣ କରାଯିବା ଏବଂ ତାକୁ FCI ଗୋଦାମରେ ରଖିକିରି ନଷ୍ଟ କରିଯିବାରେ ମୋର ସ୍ପଷ୍ଟ ମତ ହେଉଛି ତତ୍କାଳୀନ ଅଣ ଓଡ଼ିଆ ଶ୍ରୀମନ୍ଦିର ପ୍ରଶାସକ ଏବଂ ତତ୍କାଳୀନ ଅଣ ଓଡ଼ିଆ ରାଜ୍ୟର ଯିଏ ପରିଚାଳକ ଥିଲେ
সেই মিলিত ভাবে যাই ইয়ার বিধিবদ্ধ তদন্ত করা যাও। হেটি আজ্ঞা মৌসা কহিল ইয়ার তদন্ত হো এফসিআই রে নেকি কাহিকি চাউল কু থইল। হ্যাঁ আজ্ঞা আপন খালি কাই কৌচন্তি ওড়িশার যেতে জগন্নাথ প্রেমী অছন্তি মানে সারা বিশ্বরে যেতে জগন্নাথ প্রেমী অছন্তি সমস্তঙ্ক মনরে সেই কথা সমস্তঙ্ক মনরে সেই আশা কেবে ইয়ার তদন্ত হব। আমি দেইথিবা চাউল মানে গরিব লোক দেইথিবা চাউল গুড়াক কাহিকি তুমি পোককু খুয়াইল কাহিকি নেকি এফসিআই রে রখিল। তোমার যদি রক্ষাকু জায়গা নথিলা জগন্নাথ মহাপ্রভু যদি তাকু খাঁতিনি তুমি বুলাউথল কাহিকি হো। আউ যদি বা বুলাউথল নিজ পয়সারে বুলাইল নেই সরকারি পয়সার আমঠু মাগিকি নেল আমি প্রভুঙ্ ভাবাবেগ সহ জড়িত হয়েকি প্রভুঙ্ নাঁরে চাউল দেলু তুমি নেকি তো এফপিসিআই রে রক্ষা আমি দেইথলু। মোর স্পষ্ট মত হচ্ছে তৎকালীন অণ ওড়িয়া শ্রীমন্দির প্রশাসক এবং তৎকালীন অণ ওড়িয়া রাজ্যের যে পরিচালক লে সেই মিলিত ভাবে যাই ইয়ার বিধিবদ্ধ তদন্ত করা যাও। কোণ কহিল মৌসা তদন্ত হব আগে আপন খালি নুহতি সমস্তে চাহুন তদন্ত হবি তদন্ত হো ইহা তদন্ত সাপেক্ষ মধ্য আউ জগন্নাথ মহাপ্রভু মধ্য তদন্তর বিচার করে সারিছন্তি যে কিমিতি করেছেন আপন কোণ বুঝিপার না কি আউ কাই অধিক কই ঠিক বুঝবা লোক বুঝিপার আজ্ঞা ছাড়ত সে কথা আজ্ঞা আহুরি অর্পণ রথ অছি না এতিকি কোণ কমিলা কি আজ্ঞা ঝারসুগুড়া জেলার তিনটা পৌর পরিষদ আউ সাতটা ব্লক তা ভিতরে তিন কোটি টাকা মাত্র খরচ হওয়ার কথা দেখিলা বেড়ে কত খরচ হয়েছি এটা সরকারি খরচরে বোধে 4 কোটি 5 কোটি টাকা পাখাপাখি খরচ হয়েছে ঝারসুগুড়া জেলার প্রত্যেক ওয়ার্ডে সে হারাহারি 15-20 লক্ষ টাকা লেখা দিয়ে হাই ও 15-20 লক্ষ তুমি কাই খরচ করলে তুমি কি কে হ্যাঁ হয় সরকারের তো গাইডলাইন লা গোটে ওয়ার্ডে 2 লক্ষ টাকা খরচ হব মানে অর্পণ রথপে খরচ হব। হ্যাঁ ম দান আমি দেবু সেথে পুঁ 2 লক্ষ খরচ হব। হাই ও চাউল তাহলে কত আদায় হোলা কি হও হেলা চাউল যাহা আদায় হেলা হেলা ইয়ে ভাবাবেগর কথা লোক মানে জগন্নাথকে ভাল পাঁতি আমি তো জগন্নাথ দেশের ঘর করছি জগন্নাথকে ভাল পাইকি আমি যাহা দেলু দেলু তোম গাইডলাইন অনুসারে যাহা খরচ করিয়া কথা করিথান্ত। হই তুমি 15-20 লক্ষ খরচ কল না আমি মতো কাই নাগু নাই এতে পয়সা খরচ হওয়ার কথা দেখিয়া দেখিয়া আঙ্কু পচারলে কিছু লাভ হবনি আউ জন পচারিয়া জগন্নাথ নাঁরে জগন্নাথ নাঁরে ওড়িয়া মানকর ভাবাবেগ সহিত খেলিবা তাঙ্কর অভ্যাস আউ এমতি ভাবরে সেটাকু সরকারি প্রোগ্রাম হিসাবরে দেখেই করি লোকমানকু যো ঠকিছন্তি খরচ করে দিছন্তি যাহাকু পেমেন্ট করা হেইনি এসে জিনিসটা তাঙ্কর সরকারে সেটা পেমেন্ট করলেনি এবে সেটা কিয়ে পেমেন্ট করিব কোন করিব যা পাই কি বিধিবদ্ধ ভাবরে কোনসি কাগজপত্র হেইনি। আলো লো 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 ইয়ে ভাই না কোন কোজন টিকে শুনলো কাহাকু পেমেন্ট হেইনি হয় জগন্নাথঙ্ক পেই তো চাউল মগা হউথলা অর্পণ রথ বুলুথলা পেমেন্ট কোন হইতান্তা কি মানে যে গাড়ি গুড়াক রিজর্ভ হয়ে নথলে কি আউ সব যে মানে যাইলে তা সাঙ্গে অর্পণ রথ গোটেবা মানে চাউল গু আনিয়া পে তা সাঙ্গে কিছু নকত যাওলে না তাঙ্কর পুঁ খরচ বার্চ অছি না নাই আউ সি ঘর দ্বার ছাড়িকি আইসেন্তি মানে যদি 2 পয়সা পকটকু নজিব তম অর্পণকু কি পচারে হো আমি আইছু আম পার্টি হিসাবরে মানে আম পার্টি হেটা করিথলা তো সেইতিপাই পার্টি হিসাবরে যেহেতু আইছু পার্টিরে কিছু পশিবা কথা না নাই আলো পার্টি বলে আপনার এইটা ভাবছেন কি নাই ম আজকালি লোকঙ্ক পার্টিটা এইটি মানে পকটরে পকেটরে কিছু পশিবা কথা না নাই তেমন খরচ বার্চ কাহকে মিলিনি এত পয়সা খরচ হয়ে নথিও বলে ভাইনা কৌছেন হো হেলা ভাইনা আমি তম কথা শুনিলু যে হলে তম কথার আমার বিশ্বাস নাই দেখি আউ জন কাহকু পচারিবা হ্যাঁ এইটি তো দেখা গেলনি আজ্ঞা কোণ কহিবে যে অর্পণ তো বুলুতলা সে চাউল কাইকি বুলুতলা কোণ পাই জগন্নাথ কইথিলে কি কেবে তোর তার টেন্ডর কেবে হেইথিলা কি কোটি হয়েছিল কত টঙ্কার হয়েছিল কোণ পাই করা কত সংগ্রহ করা হলা কত সরকার তহবিল খরচ হলা সে বাবদে কিছু বিল পাস হয়েছিল কি হাই ও হেটি দেখুন আজ্ঞা কোণ কহিলে কহিলে এইটা কি করেছিল বিল ইয়ে বিলটা কতবেলে পাস হলা কি কহিল জগন্নাথ মহাপ্রভু কোণ কহিল তুমি অর্পণ রথ কর গুয়া চাউল মগা মতো দিও বলে কহিলে কি আজ্ঞা কহিলে মু কহুনি আজ্ঞা আজ্ঞা হি কৌচন্তি হ্যাঁ সত কথা হয়ে ভাই না তুমি কোণ কৌতল কাহাকু পয়সা মিলি নাই বলি হয় আমি পা সেতবে দেখিছু কোণ অর্পণ রথরে কিছু কিছু পয়সা বি নক দৌলে হয় ছাড় সে কথা নোকঙ্ক পয়সা তো ভাড়মে গলা সে গুয়া চাউল তো যাই কোটি রহলা মা গঙ্গেই জাঁতি কিন্তু কহিবার কথা হল তহবিলু মানে আমার সরকারি খাতারু তো 20-25 লক্ষ যাইছি হলে এই যে লোক মানে পাই না তাহলে সে পয়সা আইলা ইয়াড়ে গলানি তাহলে গলা কুয়াড়ে কাহা পকিটিরে বসিলা সেই কথাটা হি কুচি আজ্ঞা Thank you.
हम आज्ञा से समय को खाइबा लोक अभाव थे कि से खाइया ठाकुर आमर तो कालिया सांते ना जिते बुलूले आए कौन खाई न था कि आज्ञा वार्ड में कोड़े पचिश लक्ष मान आप रईज सारा के खाली हिसाब कर जदि आपंक आम भिडी भल लगा तेब आम चैनल को लाइक शेयर और सब्सक्राइब करने को जमा भी भूलु ना।